তো ফ্রেন্ডস, আজকে আবারও একটা টিফিন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। খুব সহজে আর খুবই মজাদার গমের আটার মিষ্টি গোলা রুটি বানাবো। আপনারা যদি মিষ্টি না পছন্দ করেন তাহলে চিনি দেওয়ার দরকার নেই, শুধু লবণ দিয়ে গোলা রুটি বানিয়ে ফেলতে পারেন। 2 পিস মিষ্টি গোলা রুটি বানানোর জন্য 3 চামচ গমের আটা নিয়েছি, 1 চামচ চিনি আর সামান্য লবণ দিয়ে 2 কাপ মতো জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। ননস্টিকের কড়াই সামান্য বাটার দিয়ে ওই ঠিক গমের আটার ব্যাটারটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিই। 2 সেকেন্ডের মধ্যেই ঢাকনা খুলে উল্টে দেব। এপিঠ ওপিঠ একটু ভেজে নিলেই গোলা রুটি তৈরি হয়ে যাবে। খুব সহজে আর খুবই মজাদার লোভনীয় মিষ্টি গোলা রুটি তৈরি হয়ে গেছে। একইভাবে আমি আবারও একটা গোলা রুটি তৈরি করে নেব। বাচ্চারা রুটি খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে গোলা রুটি বানিয়ে দেবেন, ওরা অবশ্যই খেয়ে নেবে। রেসিপি ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন।